রান্নাঘরে বেশি সময় দিতে চান না, তারা একদিন একটু বেশি করে রান্না করে রেফ্রিজারেটরে রেখে দিন এবং সেটা কিন্তু দিনের পর দিন খেতে থাকেন। আর সেজন্য অবশ্যই তার একটি ভালো মানের ফ্রিজ প্রয়োজন এবং ফ্রিজের কোন কোন গুণাবলী থাকলে তাকে আমরা একটা ভালো ফ্রিজ বলতে পারবো সেটা জানাও কিন্তু জরুরি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজধানীর ধানমন্ডি 27-এ সনি স্মার্ট ফ্রিজের শোরুমের ঠিক বাইরে। একটু ভেতরে ঢুকবো এবং কথা বলবো যে এখানে আসলে যে ফ্রিজ বা রেফ্রিজারেটর আছে তার গুণাবলীগুলো কী কী, একই সঙ্গে সেটার ফিচারগুলো কী কী এবং আপকামিং কোরবানির ঈদকে ঘিরে তারা কী কী ডিসকাউন্ট অফার দিচ্ছে আপনাদেরকে। আমি কিন্তু অনেকগুলো রেফ্রিজারেটর দেখে ফেলেছি, তবে তারপরেও প্রত্যেক আউটলেটে গেলেই যে প্রশ্নগুলো সকলের মনের মধ্যে থাকে আর তা হলো যে এখানকার ফিচারগুলো কি, আপকামিং ঈদ উপলক্ষে কী কী অফার্স চলছে, একই সঙ্গে নতুন কালেকশন কি এসেছে, সেই সাথে কি কি সুবিধা দিচ্ছে, আর তার থেকে বড় কথা হচ্ছে আফটার সেল সার্ভিসগুলো কি। সো সকল প্রশ্নের উত্তর এখন আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব, কারণ আমি এই মুহূর্তে কথা বলতে চাই এখানকার ব্রাঞ্চের যিনি ইনচার্জ আছেন তার সঙ্গে। হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন আপু? আমি খুব ভালো আছি এবং প্রত্যেক আউটলেটে গিয়ে আমি শুরুতেই যেটা জানতে চাই যে কেন আসলে কাস্টমাররা আপনার এই আউটলেটে আসবে, কেন সনি স্মার্ট ফ্রিজ নিতে আসবে? ওয়েল ম্যাডাম, সনি স্মার্ট নেওয়ার প্রধান কারণ হচ্ছে কোম্পানির G5 পলিসি। আমরা G5 পলিসির আওতায় জেনুইন প্রোডাক্ট, জেনুইন প্রাইস, জেনুইন সার্ভিস, জেনুইন কেয়ার এবং জেনুইন প্যাশন নিশ্চয়তা দিচ্ছি। তারপরেও কিন্তু ক্রেতারা যখন আসলে কিনতে আসবে সবার আগে দেখবে এই ফ্রিজের ফিচারগুলো কি, একটু ফিচারগুলো নিয়ে যদি বলেন। ফিচারগুলোর মধ্যে ম্যাডাম 100% কপার কন্ডেন্সার। বাজারে যে ফ্রিজগুলো পাওয়া যায় এগুলো 100% কপার কন্ডেন্সার হয় না, বাট আমরা স্মার্ট টেকনোলজি আমরা এনশিওর করতেছি যা 100% কপার কন্ডেন্সার এবং ফাস্ট কুলিং সিস্টেম। আপনার ফ্রিজ খুব দ্রুত ঠান্ডা হবে এবং হচ্ছে যে ভিনাইল কোটিং। আমরা যদি ফ্রিজটা ওপেন করি, আমরা ওপেন করলে দেখতে পারবো ম্যাডাম এটা হচ্ছে কিন্তু পুরোটাই হচ্ছে ভিনাইল কোটিং। ভিনাইল কোটিং হওয়ার কারণে যে আপনার ফ্রিজের ভিতরে কোনো চাপ লাগার কারণে ফ্রিজটা নষ্ট হয়ে যায় না এবং যে আইসগুলো ফ্রিজের মধ্যে জমে সেই আইসগুলো আমরা হাত দিয়েই পরিষ্কার করতে পারি। শুধু ইজিলি সেটা সম্ভব, খুব ইজিলি সেটা পসিবল। এটা তো ফ্রস্ট ফ্রিজ, রাইট? ফ্রস্ট ফ্রিজ ম্যাডাম। ফ্রস্ট ফ্রিজ হলেও যে ফ্রস্ট আমরা যেটা আগে দেখি যে ফ্রস্ট খুব হার্ডি আইস জমে, এই হার্ডি আইসগুলো মানে হচ্ছে জমবে না। যে আইসটা জমবে খুবই সফট আইস, যেটা আমরা হাত দিয়েই ক্লিন করতে পারি, ইজিলি আমরা ক্লিন করা সম্ভব। ওকে, একটু যদি নিচে দেখি, এটা তো আসলে ডিপ পোরশন গেল। জি জি, এটা উপরটা ডিপ পোরশন। এটা 50-50 ম্যাডাম। এই ফ্রিজটাই আমাদের এবার ঈদে বাজারে হচ্ছে নতুন আসছে, যেটা 50% হচ্ছে ডিপ এবং 50% হচ্ছে নরমাল। ওকে, সো এই হলো এটার ফিচার। জি জি ম্যাডাম। প্রাইস কত এটার? প্রাইস হচ্ছে 42,925 টাকা। কুরবানির ঈদ উপলক্ষে কি কি অফার চলছে এবং সেই সাথে ইএমআই সুবিধা আছে কিনা? জি ম্যাডাম, আমরা 25% ডিসকাউন্ট দিচ্ছি সকল পণ্যের উপরে। এছাড়াও আমরা ডাবল বেনিফিট দিচ্ছি পণ্য ভেদে। যদি আদার্স কোনো প্রোডাক্ট কাস্টমার পারচেস করে সেক্ষেত্রে আমরা আরও এক্সট্রা 5% ডিসকাউন্ট দিচ্ছি। এরপরে আমার থাকছে জি কেয়ার কার্ড, যেটা একটা ইউনিক। আমরা G5 পলিসির আওতায় আমরা জি কেয়ার কার্ড দিচ্ছি কাস্টমারদেরকে। জি কেয়ার কার্ডের আওতায় কাস্টমাররা স্বাস্থ্য সুবিধা থেকে আরও অনেক ফ্যাসিলিটিস থাকতেছে। ওকে, এরপরে আমরা আরও দিচ্ছি ডাবল বেনিফিট অফার, যেটা আমি এর আগেই আলোচনা করছি। স্পেশাল হচ্ছে যে জিপি স্টার অফার। আমরা তো 25% ডিসকাউন্ট দিচ্ছি, এছাড়াও আমরা যেসব কাস্টমার জিপি স্টার গ্রাহক তাদের জন্য 26% আমরা ডিসকাউন্ট দিচ্ছি। G5 পলিসির আওতায় আমরা কাস্টমারদের একটি ফোন কলের মাধ্যমেই, কাস্টমাররা ফোন দিলেই আমরা হোম সার্ভিস প্রোভাইড করতেছি। এছাড়াও ফ্রিজে 10 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি, 2 ইয়ার্স স্পেয়ার পার্টস এবং 5 ইয়ার্স সার্ভিস দিচ্ছি আমরা। যারা শোরুমে এসে কিনতে পারবে না তারা অনলাইনে কেনার সুযোগ পাচ্ছে কিনা? জি ম্যাডাম, তারা অনলাইনে কেনার সুযোগ পাচ্ছে। তারা ঘরে বসে আমাদের যে অনলাইন পেজ আছে sonysmart.com.bd, সেখানে অর্ডার করলেই আমরা তাদের পছন্দের প্রোডাক্টটি ঘরে পৌঁছে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য। আমি আরেকটু ঘুরে দেখি, তারপর কোনো ক্রেতা পেয়ে গেলে তার সঙ্গে কথা বলবো।
আমি দেখতে পাচ্ছি একজন ক্রেতা আছেন সামনে, তার সঙ্গে কথা বলবো এবং তিনি কেন আসলে সনি স্মার্ট ফ্রিজ নিতে এসেছেন সেই বিষয়ে কথা হবে তার সাথে। হ্যালো, কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? খুবই ভালো আছি। কি ধরনের ফ্রিজ কিনতে এসেছেন? আসলে আমি চাচ্ছি যে এবার ঈদ উপলক্ষে আমার যেহেতু বাসায় একটু বড় ফ্রিজ লাগবে, পাশাপাশি দ্রুত কুলিং হয় এবং বিদ্যুৎ সাশ্রয়ী হয়, সেই ক্ষেত্রে মাথায় রেখে একটু ডিপ ফ্রিজের পরিমাণটাও বড় চাচ্ছি, এই জন্য আর কি। এটা বোধহয় যেটা দেখছেন মনে হচ্ছে যে 50-50, রাইট? জি, এটা ডিপ 50-50 এবং নরমালটা 50-50 দেখতে পাচ্ছি। জি। নরমালি ফ্রিজ কেনার সময় কোন বিষয়গুলো মাথায় রেখে তারপর আসে? আসলে আমরা যেটা দেখি প্রথম হচ্ছে ডিপ, এখন তো সামনে কুরবানি ঈদ, তো ডিপ ফ্রিজের পরিমাণটা দেখতে হবে আমাদেরকে বড় আছে কিনা। তো 50-50 হলে ভালো হয়, একটু বড় হলে যেহেতু দুইটা ফ্রিজ কেনা সম্ভব না, তাই ডিপের পরিমাণটা একটু বেশি দেখতেছি। আর বিদ্যুতের ব্যাপারও আছে, বিদ্যুৎ সাশ্রয় যেটাতে হয় সেটা, আর কুলিংটা যেন ফাস্ট হয় সেজন্য আর কি ফ্রিজটাকে দেখা। আচ্ছা, প্রাধান্য কেন সনি স্মার্ট ফ্রিজ নিতে এলেন? আসলে সনি স্মার্ট থেকে এর আগে আমি একটা টিভি নিয়েছি, যে আপনার সেল সার্ভিস যে সার্ভিসটা পাচ্ছি ভালো এবং তাদের ব্র্যান্ডিং এটাও ভালো, যার জন্য আস্থা আছে, এর জন্য আবারও আসছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি ফ্রিজ দেখুন দর্শক, এটাই সবচেয়ে বড় কথা। আমি এর আগেও একদিন বলেছি যে আস্থাটা অনেক ইম্পর্টেন্ট, এবং যারা আসলে আস্থা অর্জন করতে পারে ক্রেতাদের, সেই প্রোডাক্ট বা সেই পণ্যই কিন্তু বাজারে টিকে থাকে। দেখা হবে অবশ্যই অন্য কোনো আউটলেটে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকুন এবং অবশ্যই পছন্দের প্রোডাক্ট কিনতে হলে আগে যাচাই বাছাই করে জেনে বুঝে তারপর কিনুন।